আজকের ভিডিওতে আমরা পিরিয়ডিক টেবিল আমরা পড়ছিলাম, পিরিয়ডিক টেবিলের যাবতীয় পিরিয়ডিক প্রপার্টিজ সেইগুলো আমরা ডিসকাস করেছিলাম। লাস্ট ক্লাসে আমরা ইলেকট্রন অ্যাফিনিটি, ইলেকট্রন নেগেটিভিটি ডিসকাস করেছি। তো আজকের ক্লাসটা আমাদের পিরিয়ডিক টেবিলের লাস্ট ক্লাস, এবং আজকের ক্লাসে আমরা আমাদের পিরিয়ডিক টেবিলে যে সমস্ত এলিমেন্টসগুলো আছে, মানে কিছু মেটালস আছে, মানে ধাতু আছে, কিছু নন মেটালস আছে, কিছু মেটালয়েডস মানে ধাতু কল্প আছে, এই সমস্ত মেটালস, নন মেটালস বা মেটালয়েডস যারা রয়েছে তাদের যে অক্সাইড কম্পাউন্ডস, সেই অক্সাইড কম্পাউন্ডগুলোর অ্যাসিডিক এবং বেসিক প্রপার্টিগুলো কিভাবে চেঞ্জ হয় পিরিয়ডিক টেবিলে, কোনটা অ্যাসিডিক হবে কোনটা বেসিক হবে, এই বিষয়গুলো একটু ডিসকাস করব। তার সঙ্গে আমরা ডিসকাস করব ডায়াগোনাল রিলেশনশিপ, অর্থাৎ যেটাকে আমরা বাংলায় বলি কর্ণ সম্পর্ক। তো দেখো, সবার প্রথম আমরা আজকে যে জায়গাটা করছি, দ্যাট ইজ নেচার অফ অক্সাইডস। নেচার অফ অক্সাইডস অথবা অক্সাইডের প্রকৃতি। নেচার অফ অক্সাইডস অথবা অক্সাইডের প্রকৃতি। দেখো, আমাদের পিরিয়ডিক টেবিলে আমরা যে বিভিন্ন এলিমেন্টসগুলো রয়েছে, সেটা আমাদের এস ব্লক হতে পারে, পি ব্লক হতে পারে, ডি ব্লক হতে পারে। তো সেই সমস্ত এলিমেন্টসগুলোকে আমি এই অক্সাইডের নেচার এক্সপ্লেন করার জন্য 3-4টে ক্লাসিফিকেশানে লিখছি। প্রথম যে ক্লাসিফিকেশানটা আমরা লিখব, সেই ক্লাসিফিকেশানটা হচ্ছে আমাদের মেটাল অর্থাৎ ধাতু। তারপরের যে ক্লাসিফিকেশানটা আমরা লিখব, দ্যাট ইজ নন মেটাল অর্থাৎ অধাতু। তারপরের যে ক্লাসিফিকেশানটা আমরা লিখব, সেটা হচ্ছে মেটালয়েডস অর্থাৎ যেটাকে বাংলায় বলা হয় ধাতু কল্প। এবং আরেকটা লাস্ট আমরা যেটা করব, সেটা হচ্ছে সন্ধিগত মৌল, ট্রানজিশন এলিমেন্টস। ট্রানজিশন এলিমেন্টস অথবা সন্ধিগত মৌল। তো এই যে মনে করো আমাদের 4টে ক্লাসিফিকেশন আমরা করলাম মৌলগুলোকে, এদের অক্সাইডগুলোর নেচার আমরা একটু ডিসকাস করব। সবার প্রথম হচ্ছে অক্সাইড মানে আমি অ্যাকচুয়ালি কি বলতে চাইছি। কোনো একটা মেটাল যখন একটা অক্সিজেনের সঙ্গে বন্ড ফর্ম করে, অথবা কোনো একটা নন মেটাল, মেটালয়েড বা ট্রানজিশন এলিমেন্ট যখন একটা অক্সিজেনের সঙ্গে কম্পাউন্ড তৈরি করে, বন্ড ফর্ম করে, সেই ধরনের কম্পাউন্ডসগুলোকে আমরা বলি হচ্ছে তাদের অক্সাইডস। মেটালস, নন মেটালস, মেটালয়েডস, ট্রানজিশন এলিমেন্ট, এদের প্রত্যেকের ক্ষেত্রে আমরা যে অক্সাইডসগুলো পাই, সেই অক্সাইডসগুলোর মধ্যে কিছু কিছু থাকে হচ্ছে কোভ্যালেন্ট অক্সাইড, অর্থাৎ একজনের সঙ্গে একটা অক্সিজেনের বন্ড তৈরি হলো, সেটা একটা কোভ্যালেন্ট বন্ড, তাদেরকে আমরা বলবো কোভ্যালেন্ট অক্সাইডস। ঠিক সিমিলারলি আমরা আয়নিক অক্সাইডস পাই, আয়নিক অক্সাইডস পেতে পারি। তো আমাদের মেইনলি অক্সাইড কম্পাউন্ড বলতে যেটা আমরা বুঝি, যে কোনো একটা এলিমেন্ট যখন অক্সিজেনের সঙ্গে বন্ড ফর্ম করে বা অক্সিজেনের সঙ্গে একটা কম্পাউন্ড তৈরি করে, সেই কম্পাউন্ডটাকে আমরা বলি হচ্ছে অক্সাইডস। এবার বিষয়টা হচ্ছে আমাদের এই যে মেটালের অক্সাইড, মানে মেটাল যে অক্সাইডসগুলো গঠন করে, সেই মেটাল অক্সাইডগুলো কি হয়, বেসিক ইন নেচার হয় এবং অ্যাম্ফোটারিক হয়। নাও হোয়াট ইজ বেসিক, মানে মেটাল বা ধাতু যে অক্সাইডগুলো গঠন করে, অর্থাৎ মেটালিক অক্সাইড যেগুলো আমাদের ধাতব অক্সাইড, সেই ধাতব অক্সাইডগুলোর নেচার জেনারেলি হয় বেসিক, এবং তারা উভধর্মী প্রকৃতিরও হয়, অর্থাৎ অ্যাম্ফোটারিক যাদেরকে আমরা বলি। তাহলে আমরা কি বললাম, আমাদের পিরিয়ডিক টেবিলে যে এলিমেন্টসগুলো রয়েছে, সেই এলিমেন্টসগুলোর মধ্যে যারা মেটালস, যারা ধাতু, তাদের অক্সাইডগুলো জেনারেলি বেসিক ইন নেচার হয়, অর্থাৎ ক্ষারীয় প্রকৃতির হয়। এবং সেই ধাতুগুলোর মধ্যে কিছু কিছু সেই ধাতুর অক্সাইডগুলোর মধ্যে কিছু কিছু অক্সাইড আমরা এইরকমও পাই যারা উভধর্মী প্রকৃতির, অর্থাৎ অ্যাম্ফোটারিক ইন নেচার। উভধর্মী নেচার হলে বা অ্যাম্ফোটারিক নেচার হলে কি হয়, ওরা অ্যাসিডের সঙ্গেও রিয়াক্ট করে, আবার বেসের সঙ্গেও রিয়াক্ট করে। দ্যাট ইজ বাই এদেরকে আমরা বলি হচ্ছে উভধর্মী বা অ্যাম্ফোটারিক। তাহলে আমরা কি বললাম, যে পিরিয়ডিক টেবিলে আমাদের যে মেটালসগুলো রয়েছে, অর্থাৎ ধাতব মৌল যেগুলো রয়েছে, সেই ধাতব মৌলগুলো যে অক্সাইডগুলো গঠন করে, সেই অক্সাইডগুলো কিন্তু আমাদের বেসিক ইন নেচার হয় জেনারেলি, অর্থাৎ ক্ষারীয় প্রকৃতির হয়। এছাড়াও আরেকটা কথা আমি ইম্পর্টেন্ট অ্যাড করলাম, যে সেই ধাতুর অক্সাইডগুলোর মধ্যে কিছু কিছু অক্সাইড থাকে যারা কিন্তু অ্যাম্ফোটারিক অথবা উভধর্মী প্রকৃতির হয়, অ্যাম্ফোটারিক অথবা উভধর্মী প্রকৃতির হয়।
এবারে আমরা চলে আসবো আমাদের নন মেটালসের অক্সাইডস। আমাদের নন মেটালসের যে অক্সাইডসগুলো তৈরি হয় সেই নন মেটালসের অক্সাইডগুলো কিন্তু মেইনলি অ্যাসিডিকই হয়। নন মেটালসের যে অক্সাইডগুলো আমরা দেখি বা অধাতুগুলো যে অক্সাইড গঠন করে সেই অক্সাইডগুলো কিন্তু জেনারেলি এবং ম্যাক্সিমামটাই অ্যাসিডিক ইন নেচার হয় অথবা আম্লিক প্রকৃতির হয়। কি বললাম বোঝা গেল? তাহলে আমাদের নন মেটালসের যে অক্সাইডগুলো রয়েছে, নন মেটাল বা অধাতুগুলো আমাদের যে অক্সাইড গঠন করে সেই অক্সাইডগুলো কিন্তু আমাদের অ্যাসিডিক ইন নেচার অথবা আম্লিক প্রকৃতির হয়। এবারে আমরা চলে আসবো আমাদের আরো একটা ক্লাসিফিকেশন, সেটা কি মেটালয়েডস। মেটালয়েডস বা ধাতুকল্প বলতে আমরা কি বুঝি? অ্যাকচুয়ালি পিরিয়ডিক টেবিলের যে সমস্ত এলিমেন্টসগুলোর মধ্যে ধাতব এবং অধাতব অর্থাৎ মেটালিক এবং নন মেটালিক দুটো প্রপার্টিই থাকে তাদেরকে আমরা বলি হচ্ছে ধাতুকল্প। তা আমাদের এই যে ধাতুকল্পগুলো রয়েছে অর্থাৎ এই যে আমাদের মেটালয়েডসগুলো রয়েছে, এই মেটালয়েডসগুলো কি ধরনের অক্সাইড গঠন করে? এই মেটালয়েডসগুলো কিন্তু স্লাইটলি অ্যাসিডিক, অর্থাৎ স্লাইটলি অ্যাসিডিক মানে তাদেরকে আমরা বাংলায় কি বলতে পারি? মৃদু আম্লিক প্রকৃতির। এবং কিছু কিছু মেটালয়েডস আছে যারা ক্ষারীয় প্রকৃতিরও বা বেসিক নেচারেরও অক্সাইড তৈরি করে। কি বললাম বোঝা গেল? তাহলে আমাদের পিরিয়ডিক টেবিলে যারা মেটালস রয়েছে তাদের অক্সাইডগুলো বেসিক এবং অ্যাম্ফোটারিক নেচারের হয় অর্থাৎ ক্ষারীয় এবং উভধর্মী। যারা নন মেটালস রয়েছে তাদের অক্সাইডসগুলো জেনারেলি অ্যাসিডিক ইন নেচার হয়, তাদের ক্ষেত্রে অন্য ভ্যারিয়েশন খুব একটা দেখা যায় না। যারা মেটালয়েডস রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু আমাদের স্লাইটলি অ্যাসিডিক এবং বেসিক, তাদের অক্সাইডগুলো আইদার স্লাইটলি অ্যাসিডিক হয় কিছু কিছু মেটালয়েডসের ক্ষেত্রে, আর কিছু কিছু মেটালয়েডসের ক্ষেত্রে কিন্তু দ্য অক্সাইডস আর বেসিক ইন নেচার। কি বললাম বোঝা গেল? এইবারে আমরা যে জায়গাটা দেখবো দ্যাট ইজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ট্রানজিশন এলিমেন্ট। ট্রানজিশন এলিমেন্ট বা সন্ধিগত মৌল সম্পর্কে বহু কথা আমি তোমাদের বলেছি, এবং সন্ধিগত মৌল বা ট্রানজিশন এলিমেন্টের যেটা খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট আমি এখন বলবো এবং যেটা ধরে আমি এগোবো অক্সাইড নেচার এক্সপ্লেন করার ক্ষেত্রে, সেটা হচ্ছে ট্রানজিশন এলিমেন্টগুলোর ক্ষেত্রে অন্যান্য অনেক বৈশিষ্ট্যের সঙ্গে, অন্যান্য অনেক ক্যারেক্টারিস্টিক্সের সঙ্গে একটা খুব ইম্পর্টেন্ট ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে এদের ভ্যারিয়েবল ভ্যালেন্সি থাকে, অর্থাৎ একের বেশি জারণ অবস্থা। এই যে আমাদের ট্রানজিশন এলিমেন্টস অথবা সন্ধিগত মৌল রয়েছে, এই সন্ধিগত মৌলগুলোর কিন্তু একের বেশি জারণ অবস্থা থাকে, অর্থাৎ ভ্যারিয়েবল ভ্যালেন্সি যেটাকে আমরা বলি। এবার বিষয়টা হচ্ছে তাহলে সন্ধিগত মৌলগুলোর ক্ষেত্রে আমরা অক্সাইডগুলোর নেচারটাকে কিভাবে এক্সপ্লেন করব? মনে করো আমি সন্ধিগত মৌলর ক্ষেত্রে খুব কমন একটা এক্সাম্পল CrO, Cr2O3, Cr2O3, এই যে আমরা তিনটে ক্রোমিয়ামের তিনটে অক্সাইড লিখলাম, এই তিনটে অক্সাইডে কি ডিফারেন্স আছে? এই অক্সাইডটার মধ্যে ক্রোমিয়ামের অক্সিডেশন স্টেট হচ্ছে +2, এই অক্সাইডটার মধ্যে ক্রোমিয়ামের অক্সিডেশন স্টেট হচ্ছে +3, এই অক্সাইডটার মধ্যে ক্রোমিয়ামের অক্সিডেশন স্টেট হচ্ছে +6। দেখো একটা জিনিস আমরা খুব পরিষ্কারভাবে বুঝতে পারছি, এই যে মনে করো ক্রোমিয়ামের অক্সাইড, ক্রোমিয়ামের 3 রকম অক্সাইডের এক্সিস্টেন্স আমরা পেলাম। তার কারণটা কি? তার কারণ হচ্ছে ক্রোমিয়াম একটা সন্ধিগত মৌল এবং ক্রোমিয়ামের একের বেশি জারণ সংখ্যা বা একের বেশি অক্সিডেশন স্টেট দেখানোর মানে প্রবণতা আছে বা ক্ষমতা আছে। এটাই যদি তুমি লিথিয়াম বা সোডিয়াম বা পটাশিয়ামের ক্ষেত্রে মানে খোঁজার চেষ্টা করতে তুমি কিন্তু পেতে না। তার কারণ লিথিয়াম বা সোডিয়াম বা পটাশিয়াম তারা হচ্ছে অ্যালকালি মেটালস, এস ব্লক এলিমেন্ট, ওদের ভ্যারিয়েবল ভ্যালেন্সি হয় না, মানে ওদের প্রত্যেকের জারণ অবস্থা একটাই, সেটা হচ্ছে +1। কিন্তু ক্রোমিয়াম যেহেতু একটা সন্ধিগত মৌল, তাই ক্রোমিয়ামের কিন্তু একের বেশি জারণ স্তর রয়েছে এবং ক্রোমিয়ামের 3টে জারণ স্তর আমি এখানে দেখালাম। এবার সন্ধিগত মৌলগুলোর ক্ষেত্রে একটা কথা তোমরা মাথায় রাখবে, অক্সিডেশন নাম্বার অর্থাৎ জারণ সংখ্যা যেটাকে আমরা বলি, জারণ সংখ্যা বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে অ্যাসিডিক ক্যারেক্টার বা অ্যাসিডিক স্ট্রেংথ কিন্তু বৃদ্ধি পায়। তাহলে সন্ধিগত মৌলগুলোর ক্ষেত্রে বিষয়টাকে মানে অক্সাইডগুলোর নেচারটাকে আমরা খুব সহজে এইভাবেই এক্সপ্লেন করব যে সন্ধিগত মৌলগুলোর ক্ষেত্রে কোনো মানে তাদের অক্সাইডগুলোর মধ্যে সন্ধিগত মৌলের যে অক্সিডেশন স্টেট রয়েছে সেই অক্সিডেশন স্টেট বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের ওই অক্সাইডগুলোর অ্যাসিডিক স্ট্রেংথ বা অ্যাসিডিক ক্যারেক্টার কিন্তু বৃদ্ধি পায়। অর্থাৎ আমরা যদি ক্রোমিয়ামের এই অক্সাইডটা দেখি,
আমরা যদি ক্রোমিয়ামের এই অক্সাইডটা দেখি, এই অক্সাইডের থেকে এর অক্সিডেশন মানে এর অ্যাসিডিক স্ট্রেংথ বেশি হবে, এই অক্সাইডটা থেকে এর আবার অ্যাসিডিক স্ট্রেংথ বেশি হবে। অর্থাৎ সন্ধিগত মৌলগুলোর ক্ষেত্রে যে অক্সাইড যে তাদের যে অক্সাইড যৌগগুলো আমরা পাই, সেই অক্সাইড যৌগে কোনো একটা নির্দিষ্ট সন্ধিগত মৌলের জারণ সংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ওদের আম্লিক ধর্ম বা ওদের অ্যাসিডিক প্রপার্টি কিন্তু ইনক্রিজ করে। তাহলে পিরিয়ডিক টেবিলে আমরা আমাদের যে বিভিন্ন এলিমেন্টসগুলোকে পাই, অর্থাৎ মেটালস, নন মেটালস, মেটালয়েডস এবং ট্রানজিশন এলিমেন্টস, এই এলিমেন্টসগুলোর মানে তাদের যে অক্সাইডগুলো রয়েছে, তাদের যে অক্সাইড যৌগগুলো রয়েছে, সেই অক্সাইড যৌগগুলোর অ্যাসিডিক স্ট্রেংথ বা বেসিক স্ট্রেংথ কি হতে পারে বা কীরকম অক্সাইড তারা গঠন করে, সেটা আমরা খুব সিম্পলি এই জায়গাটায় দেখলাম। এবার একটা খুব ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে আমি তোমাদের বিষয়টাকে শেষ করব। তোমরা এটা মাথায় রাখবে যে অক্সাইড কম্পাউন্ডগুলোর বেসিক নেচার লেফট থেকে রাইট, যত আমরা বাদিক থেকে ডান দিকে যাই তত ডিক্রিজ করে, যত আমরা ওপর থেকে নিচের দিকে যাই তত ইনক্রিজ করে। যদিও এটা জেনারেল ট্রেন্ড এইভাবে বলা যায় না, কারণ এই অক্সাইডগুলোর ক্ষেত্রে বিভিন্ন রকম কন্ট্রাডিকশনস চলে আসে। কারণ বুঝতেই পারছো, যখনই তুমি সন্ধিগত মৌলের জায়গায় আসবে তখন বাদিক থেকে ডান দিকে গেলে তুমি মানে সিম্পলি ওইভাবে বলতে পারছো না, কারণ সেখানে অক্সিডেশন নাম্বারটা একটা ফ্যাক্টর হয়ে যাচ্ছে। তাও আমরা যদি বাদিক থেকে ডান দিকে যাই, আমরা আগে পড়েছি যে মেটাল থেকে নন মেটাল হয়, মানে যত আমরা বাদিকে যাচ্ছি তত নন মেটালিক ক্যারেক্টার বা অধাতব চরিত্র বৃদ্ধি পায়। আর নন মেটালের অক্সাইডগুলো কি ধরনের হয়? অ্যাসিডিক ইন নেচার হয়। তাহলে নন মেটালের অক্সাইডগুলো যদি অ্যাসিডিক ইন নেচার হয়, নন মেটালের অক্সাইডগুলো যদি অ্যাসিডিক ক্যারেক্টার থাকে, তাহলে কি আমি বাদিক থেকে যত ডান দিকে যাচ্ছি আমার বেসিক প্রপার্টি বা ক্ষারীয় ধর্ম অক্সাইডগুলোর কমে যাচ্ছে, অ্যাসিডিক প্রপার্টি বৃদ্ধি পাচ্ছে। ক্লিয়ার? বোঝা গেল? দেখো, এবারে আমরা বেশ কতগুলো এলিমেন্টের ক্ষেত্রে এলিমেন্টের তাদের অক্সাইডের একটু ক্যারেক্টারিস্টিক্স তোমাদের বলে দিচ্ছি। যেমন মনে করো, আমরা যদি একটা গ্রুপ বরাবর যাই, সে লিথিয়াম, বেরিলিয়াম, বোরন, কার্বন, নাইট্রোজেন, অক্সিজেন। লিথিয়ামের যে অক্সাইড, সেই অক্সাইডের ফর্মুলাটা হচ্ছে Li2O, বেরিলিয়ামের অক্সাইড হচ্ছে BeO, বোরনের অক্সাইড হচ্ছে B2O3, কার্বনের অক্সাইড হচ্ছে CO2, অক্সিজেনটা বাদ রাখছি N2O5। তাহলে এবার আমরা এই যে অক্সাইডগুলোর কথা বললাম, এই অক্সাইডগুলোর নেচারটা যদি আমরা দেখি, এই Li2Oটা হচ্ছে কিন্তু আমাদের বেসিক ইন নেচার, অর্থাৎ ক্ষারীয় প্রকৃতির, এবং স্ট্রং বেসিক ইন নেচার। এই BeOটা হচ্ছে আমাদের অ্যাম্ফোটারিক, অর্থাৎ উভধর্মী প্রকৃতির। এইটা হচ্ছে আমাদের স্লাইটলি অ্যাসিডিক, অর্থাৎ মৃদু অ্যাসিডিক। এইটা হচ্ছে আমাদের অ্যাসিডিক, এইটা হচ্ছে আমাদের অ্যাসিডিক। তাহলে দেখো, বাদিক থেকে যখন আমরা ডান দিকে শিফট করেছি, আমাদের নন মেটালিক ক্যারেক্টার বেড়েছে, এবং নন মেটালিক ক্যারেক্টার বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে, অর্থাৎ অধাতব ধর্ম বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু অক্সাইডগুলোর যে অ্যাসিডিক ক্যারেক্টার, অক্সাইডগুলোর যে অ্যাসিডিক স্ট্রেংথ, অ্যাসিডিক নেচার, সেটাও কিন্তু বেড়ে গেছে। এই কারণে দেখো, বাদিকেরটা একদম লেফট মোস্টে যেটা রয়েছে লিথিয়ামের অক্সাইড, হুইচ ইজ স্ট্রংলি বেসিক। দেন বেরিলিয়ামের অক্সাইড হচ্ছে অ্যাম্ফোটারিক, তারপর বোরনের অক্সাইড হচ্ছে স্লাইটলি অ্যাসিডিক, দেন দ্য অক্সাইডস অফ কার্বন অ্যান্ড নাইট্রোজেন ইজ অ্যাসিডিক ইন নেচার। কি বললাম, বোঝা গেল? ক্লিয়ার? নেক্সট, আমরা পিরিয়ডিক টেবিলে বিভিন্ন গ্রুপ ট্রেন্ড, বিভিন্ন শ্রেণী বরাবর বা পর্যায় বরাবর বিভিন্ন ধর্মের বিভিন্ন পরিবর্তন দেখেছি, এবং সেক্ষেত্রে আমরা একটা কমন জিনিস যেটা দেখেছি বা দেখতে পেয়েছি, সেটা হচ্ছে যে একটা শ্রেণী বরাবর যখন আমরা ওপর থেকে নিচের দিকে যাই, তখন মৌলগুলোর যে কোনো একটা ধর্মের মধ্যে আমরা সিমিলারিটি খুঁজে পাই, এবং সেই অ্যাকর্ডিংলি কিন্তু আমাদের পিরিয়ডিক টেবিলটা বানানো হয়েছে। যেমন মনে করো, এস ব্লক এলিমেন্ট মানে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম, ফ্রান্সিয়াম, অর্থাৎ লিথিয়ামের সঙ্গে লিথিয়ামের যা ধর্ম, সেই ধর্মের সঙ্গে কিন্তু সোডিয়াম, পটাশিয়াম, সিজিয়াম, রুবিডিয়াম, এদের ধর্মের কিন্তু একটা সাদৃশ্য রয়েছে, এদের ধর্মের কিন্তু একটা সিমিলারিটিস রয়েছে, তাই তো? তাহলে এইভাবেই আমরা পিরিয়ডিক টেবিলে সাজিয়েছি। অর্থাৎ আমরা খুব সহজভাবে, খুব সিম্পলি যেটা জানি, যে কোনো একটা গ্রুপের মধ্যে, কোনো একটা শ্রেণীর মধ্যে যে মৌলগুলো থাকে লম্বালম্বিভাবে, তাদের ধর্ম একই রকমের হয়। কিন্তু আমাদের পিরিয়ডিক টেবিলে কিছু এলিমেন্ট রয়েছে, যেমন মনে করো, আমরা যদি সেকেন্ড পিরিয়ডে দেখি লিথিয়াম, বেরিলিয়াম, বোরন,
কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন, এবং থার্ড পিরিয়ডে যদি তুমি দেখো সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অ্যালুমিনিয়াম, সিলিকন, ফসফরাস, সালফার। তাহলে এই যে এলিমেন্টগুলো দেখা যায় যে এই লিথিয়ামের সঙ্গে ম্যাগনেসিয়াম, বেরিলিয়ামের সঙ্গে অ্যালুমিনিয়াম এবং বোরনের সঙ্গে সিলিকন, অর্থাৎ এই তিন জোড়া মৌলের ক্ষেত্রে, এই তিনটে পেয়ারের ক্ষেত্রে এরা কিন্তু পিরিয়ডিক টেবিলে কেউ নিচে নিচে অবস্থিত নয়, অর্থাৎ কেউ কিন্তু একটা গ্রুপে ডাউনে গ্রুপ সিচুয়েটেড নয়, ওরা কিন্তু পিরিয়ডিক টেবিলের ডায়াগোনালি, দেখো লিথিয়ামের সঙ্গে ম্যাগনেসিয়াম কিন্তু কোনাকুনি অবস্থিত, বেরিলিয়ামের সঙ্গে অ্যালুমিনিয়াম কিন্তু কোনাকুনি অবস্থিত, বোরনের সঙ্গে সিলিকন কিন্তু কোনাকুনি অবস্থিত। তা সত্ত্বেও দেখা যায় যে এই তিন জোড়া মৌলের মধ্যে বেশ কিছু রাসায়নিক ধর্মের কিন্তু সাদৃশ্য রয়েছে, সিমিলারিটিস রয়েছে, এবং যেহেতু এদের ক্ষেত্রে ওই সিমিলারিটিটা খুঁজে পাওয়া যায়, দ্যাট ইজ ওয়াই আমরা বলতে পারি যে এই সম্পর্কটাকেই আমরা বলি হচ্ছে রাদার ডায়াগোনাল রিলেশনশিপ বা কর্ণ সম্পর্ক। কর্ণ সম্পর্ক মানে কর্ণ সম্পর্কের কারণটা কি হতে পারে দেখো, সেটা বলার আগে আমি তোমাদের একটা খুব ইম্পর্টেন্ট মানে খুব সহজ একটা বিষয় বলবো, যে এই যে একটা এলিমেন্ট বা একটা মৌলের রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করা, এই রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করা বা কেমিক্যাল রিয়াকশনে পার্টিসিপেট করা মানে কি, তার কাছে আইদার কিছু ইলেকট্রন কম আছে বা বেশি আছে যেটা সে অন্যের সঙ্গে এক্সচেঞ্জ করতে চাইছে। এবার মনে করো এই এলিমেন্টটা ওর কাছে একটা ইলেকট্রন বেশি আছে আর এই এলিমেন্টটা ওর কাছে একটা ইলেকট্রন কম আছে, তখন ও কি করলো, এই ইলেকট্রনটা ওকে দিয়ে দিল আর ও সেই ইলেকট্রনটা গ্রহণ করলো, ওদের মধ্যে একটা রাসায়নিক সম্পর্ক, একটা রাসায়নিক বন্ধন, একটা কেমিক্যাল বন্ডিং তৈরি হলো। তার মানে মোদ্দা কথা হচ্ছে যে যে কোনো একটা কেমিক্যাল রিয়াকশনের, যে কোনো একটা রাসায়নিক বিক্রিয়া মানেই হচ্ছে ইলেকট্রনিক ট্রানজিশন, ইলেকট্রনের আদান প্রদান। ইলেকট্রনিক ট্রানজিশন ছাড়া কিন্তু রাসায়নিক বিক্রিয়া সংঘটিত হয় না। এবার আমরা যদি দেখি যে দেখো আমরা জানি যে বাদিক থেকে যখন আমরা ডান দিকে যাচ্ছি, অর্থাৎ লিথিয়াম থেকে বেরিলিয়ামের দিকে যদি আমি যাই, আমাদের পারমাণবিক ব্যাসার্ধ কি হয়, বাদিক থেকে ডান দিকে গেলে কমে যায়, অর্থাৎ লিথিয়াম থেকে বেরিলিয়ামের কাছে যখন আমি গেলাম আমার পারমাণবিক ব্যাসার্ধ খানিকটা কমে গেল। আবার বেরিলিয়াম থেকে ম্যাগনেসিয়ামে যখন আমি মুভ করে এলাম আমার পারমাণবিক ব্যাসার্ধ বাড়লো, অর্থাৎ আমি যেটা খুব সহজভাবে বলতে পারছি যে লিথিয়ামের সঙ্গে ম্যাগনেসিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ বা অ্যাটমিক রেডিয়াসের একটা সিমিলারিটি রয়েছে। তাহলে এক্ষেত্রে যদি অ্যাটমিক রেডিয়াসের একটা সিমিলারিটি থাকে, অ্যাটমিক রেডিয়াসের যদি একটা সাদৃশ্য থাকে, তাহলে ওদের ইলেকট্রন ছাড়া বা নেওয়ার প্রবণতাটা প্রায় কাছাকাছি হওয়া উচিত, প্রায় কাছাকাছি হওয়া উচিত। তাহলে সেই জন্য তুমি বলতে পারো যে লিথিয়াম আর ম্যাগনেসিয়ামের মধ্যে কিন্তু আমরা একটা মানে রাসায়নিক ধর্মের একটা সাদৃশ্য পাচ্ছি। এইবার যখনই আমি এই এক্সপ্লেনেশনটা দেব তখনই তোমরা বলবে যে পিরিয়ডিক টেবিলে তো আরো বহু এলিমেন্ট আছে এবং তাদের কোনাকুনি আরো অনেক এলিমেন্ট রয়েছে, তাহলে তাদের মধ্যেও সিমিলারিটি থাকা উচিত এই একই রিজনে। তখন আমি বলবো যে এইটা অ্যাকচুয়ালি একটা ব্যাকআপ এক্সপ্লেনেশন। এই যে আমরা এক্সপ্লেনেশনটা করলাম এটা হচ্ছে একটা ব্যাকআপ এক্সপ্লেনেশন, অর্থাৎ আগে থেকেই আমরা লিথিয়াম আর ম্যাগনেসিয়ামের মধ্যে কিছু সাদৃশ্য পেয়েছি, বেরিলিয়াম অ্যালুমিনিয়ামের মধ্যে কিছু সাদৃশ্য পেয়েছি মানে সিমিলারিটিস পেয়েছি, বোরন সিলিকনের মধ্যে কিছু সিমিলারিটিস পেয়েছি, এবং এই সিমিলারিটিগুলোকে এক্সপ্লেন করার জন্য তখন ব্যাকআপে এই রিজনটা বলা হয়েছে যে এই কারণে ওদের মধ্যে একটা কর্ণ সম্পর্ক রয়েছে। অর্থাৎ প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই ডায়াগোনাল রিলেশনশিপ বা কর্ণ সম্পর্কের এক্সিস্টেন্সটা আমরা পাবো না, পাওয়া যাবে না। ডায়াগোনাল রিলেশনশিপ বা মানে কর্ণ সম্পর্কের এক্সিস্টেন্স আমরা কিন্তু শুধুমাত্র পিরিয়ডিক টেবিলে এই তিন জোড়া মৌলের ক্ষেত্রে, এই থ্রি পেয়ার এলিমেন্টসের ক্ষেত্রেই কিন্তু আমরা পাই, দ্যাট ইজ লিথিয়াম ম্যাগনেসিয়াম, বেরিলিয়াম অ্যালুমিনিয়াম, বোরন সিলিকন। ক্লিয়ার? তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। তার সঙ্গে ডায়াগোনাল রিলেশনশিপের রিলেটেড বা আজকের ক্লাস রিলেটেড যদি কোনো কোয়ারি তোমাদের থাকে তোমরা আমাকে নিশ্চয়ই জানাবে। আজকের ক্লাসটা খুব ছোট এবং খুব অল্প কিছু বিষয় নিয়ে। এই ক্লাসটা পাওয়ার সঙ্গে সঙ্গেই তোমরা প্রচুর কোয়েশ্চেন আনসার্স মানে কোয়েশ্চেন্স পাবে, আনসার্স নয় অবভিয়াসলি, যেগুলো তোমাদেরকে সলভ করা শুরু করতে হবে এবং সেগুলো সলভ করার জন্য আমি গাইড করব। আজকে আমাদের 17 সেপ্টেম্বর, আমরা মোস্ট প্রবাবলি চেষ্টা করব 24 সেপ্টেম্বরে পিরিয়ডিক টেবিলের একটা টেস্ট নেওয়ার। টাইমটা আমি তোমাদের বলে দেবো। আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। থ্যাংক ইউ।